আসসালামু আলাইকুম বন্ধু, মোটরসাইকেল রিপেয়ারিং সেন্টার সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো এই তো বাইকটির সাউন্ড শুনলেন। এখন আমরা যেটা করবো সেটা হচ্ছে ট্যাপিট কভারটা খুলবো। আর ট্যাপিট কভারটা খোলার পর দেখলাম এখানে ক্যামে এবং লকারে দাগ আছে। তো যাই হোক, এটা হচ্ছে আমাদের কাস্টমার রাজশাহীতে গেছিলো, ওনারা শুধু টার্ম ইঞ্জিন চেঞ্জ করে গাড়িটা ছেড়ে দিছে। দেখেন ক্যাম লকারের বেহাল দশা, আর এই জন্য গাড়িটার সাউন্ডটার প্রবলেম ছিল। তো যাই হোক, এটা আমরা এখন খুলবো। আর খুলে এই গাড়ির অরিজিনাল যে ক্যাম লকার আছে এগুলো কিন্তু আমরা চেঞ্জ করাই দিব। এই যে দেখেন এখানে ক্যাম লকার একদম খেয়ে গেছে, এই জন্য কিন্তু গাড়িটার এইরকম সাউন্ডটা বিটঘুটে সাউন্ড আসতেছিল। তো যাই হোক, এখন আমরা যেটা করব সেটা হচ্ছে এগুলো সব কিছুই কিন্তু চেঞ্জ হবে, আর এগুলো কিন্তু অরিজিনালি হবে। তো যাই হোক, আপনারা যারা আফটার মার্কেট থেকে হচ্ছে লোকাল লাগান সেটা লাগে কিন্তু কখনোই কিন্তু সাউন্ড ভালো পাওয়া যাবে না। ওই জন্য আমরা এগুলো ক্যাম এবং লকার যেটাই নিছি এটা কিন্তু সার্ভিস সেন্টার থেকে নিছি। সার্ভিস সেন্টার থেকে নেওয়ার একটা উদ্দেশ্য, কারণ আমরা বেশ কয়েকটা লাগাইছিলাম তাতে সাউন্ডের প্রবলেম, পরে আমরা আবার পুরাতনগুলোই পলিশ করে লাগাইছিলাম। আর এটা এমনভাবে ক্যাম লকার চলে গেছে যে এটা পলিশ করেও আর কাজ হবে না। তো দেখেন, এই যে দেখেন এখানে এই যে দেখেন ক্যাম লকারও এখানে গুছতে ছিল, আর লকারের যে বলটা ছিল বা রোলার টাইপের ওখানেও দাগ পড়েছিল। তো যাই হোক, এগুলো ওনারা বুঝতে পারেনি। ওনারা রাজশাহীতে শুধু সার্ভিস মানে টার্ম ইঞ্জিন চেঞ্জ করে বলছে যে এটা ভাই আমাদের পক্ষে সম্ভব না, আপনি ভালো একটা টেকনিশিয়ান দেখে নিয়েন। তো যাই হোক, আমাদের এখানে আসে। এই যে দেখেন বিয়ারিংগুলো কিন্তু নতুন, আর বিয়ারিং লাগাতে গিয়ে এখানে কিন্তু ভেঙে ফেলছে। তো ওয়ারিং বেরি করছে, যেটা একটা সাধারণ একটা যে বিষয়, এগুলো বাদ। এখন আমরা যেটা করব সেটা হচ্ছে এই যে দেখেন এইগুলো কিন্তু অরিজিনাল, আর এই অরিজিনাল জিনিসগুলো শুধু সার্ভিস সেন্টার থেকেই নিয়ে আসছিল আমাদের এখানে। আর আমরা বলছিলাম যে আমরা লাগালে অরিজিনাল, না হলে লোকাল আমরা লাগাবো না। কারণ বিষয়টা হচ্ছে লোকালের কখনোই সাউন্ড কোয়ালিটি এবং পারফরমেন্স ভালো আসে না। তো আমরা এগুলো সেট করব, সেট করে আপনাদেরকে সাউন্ড শোনাবো। এই যে দেখেন সব অরিজিনাল, কিন্তু এগুলো পাওয়া যায়। আর অরিজিনাল মালগুলো যখন আমরা অ্যারেঞ্জ করবেন তখন হয়তো একটু কষ্ট হবে, কিন্তু বাইকটি ভালো চলবে। তো আমাদের এদের দেখেন লাগায় আপনাদেরকে কমপ্লিটলি আমরা সাউন্ড শোনাবো। তো এবার আমাদের হচ্ছে সাউন্ড শোনার পালা। এই যে দেখেন আমরা গাড়িটি চালু করতেছি, আর সাউন্ড শোনেন। আস্তে আস্তে সাউন্ড আরো লেস হবে না ভাই। তো আলহামদুলিল্লাহ, আপনারা সাউন্ডে শুনলেন। অবশ্যই আপনাদের যাদের যে প্রবলেম কমেন্টসের মাধ্যমে জানাবেন।